আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমরা ভিডিওটি তৈরি করব নো ডিসপ্লে মাদারবোর্ড রিপেয়ার। তোমার নাম কি? আমার নাম আকাশ রায়। তুমি আমাদের ল্যাবে কিভাবে আসলা? আপনার ইউটিউবের ভিডিও দেখছিলাম, ইউটিউবের ভিডিও দেখে আপনার ল্যাবে আসছি। তো এটা তোমার তো বোর্ড না? হ্যাঁ, এটা আমার বোর্ড। তো তোমার বোর্ডে কি সমস্যা ছিল? আমার বোর্ডে সমস্যা ছিল, ডিসপ্লে পায় না। তো এখন কি মাদারবোর্ড কি ঠিকঠাক আছে? এখন ঠিকঠাক আছে। তুমি মাদারবোর্ডটা এর আগে কোথাও দেখাইছিলা? না, এর আগে কোথাও দেখাইনি, তবে যেখানে কম্পিউটার নিয়েছিলাম সেখানে নিয়ে গেছি, তারা বলছে যে মানে অন্য একটা মাদারবোর্ডটা সমস্যার কথা বলছে। মাদারবোর্ডটার সমস্যা হয়েছে। মাদারবোর্ড সমস্যা হয়েছে, এটা ঢাকায় পাঠাতে চাইছিল, তো ওরা অনেক সময় চেয়েছিল। হুম এই জন্য এই দাদার কাছে ভিডিও দেখে আসছি। তো যাই, কাজ করে খুব ভালো লাগলো, দাদা খুব সুন্দর করে কাজ করছে। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে নো ডিসপ্লে। তো ভাইটি মাদারবোর্ডটি নিয়ে আসছে। দেখো তো, দেখো তো মূলত এই মাদারবোর্ডের নো ডিসপ্লে আমরা জাস্টিফাই করলাম যে দেখো তো। আমরা যে মাদারবোর্ডের স্ক্রামেটিক দেখলাম। তো স্ক্রামেটিক দেখার পরে আমরা ভাবলাম যে ভিডিও তৈরি করি। তো মাদারবোর্ডটির হচ্ছে নো ডিসপ্লে। এই মাদারবোর্ডটি হচ্ছে 9 জেনারেশনের গিগাবাইটের H310 মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি হচ্ছে নো ডিসপ্লে। তো যারা মাদারবোর্ড রিপেয়ার কোর্স শিখতে যাচ্ছেন অবশ্যই আপনারা শিখতে পারবেন। আমরা একদম চিপ লেভেলের কাজ শেখাই। তো যারা একদম চিপ লেভেলের কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং স্টুডেন্ট নিয়ে আমরা কাজ শেখাই। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো মূলত এখানে আমাদের যে নো ডিসপ্লে যে সমস্যাটা হচ্ছে, নো ডিসপ্লে সমস্যাটা আমরা এই মাদারবোর্ডটির ফল্ট পেয়েছি। তো এই মাদারবোর্ডটির ফল্ট হয়েছে। তো এই মাদারবোর্ডটির যে ইনেবল যে ভিআরএম চিপসকে ভিআর ইনেবল যে করে বা বিটিটি ইনেবল যে করে, তো সেইখানে কিন্তু কোনো ধরনের আমরা ভোল্ট পাচ্ছি না, বা আইসির যে ইনেবল যে ভোল্টেজটা সেটা কিন্তু না থাকার কারণে এই ধরনের সমস্যাটা হচ্ছে। তো আমরা মূলত এই মাদারবোর্ডের আমাদের কাছে স্ক্রামেটিক দেখে আমরা কাজগুলো করতেছি এবং স্ক্রামেটিক আমাদের কাছে আছে। তো আমি স্ক্রামেটিকে বুঝাবো। তো মূলত যে এখানে যে 10 কিলো হোমসের যে একটা রেজিস্টর থাকে, সেই রেজিস্টরের একটা কিলো হোমস কমে গেছে। তো আপনারা হয়তো মোবাইলের ক্যামেরায়, তো আমরা মোবাইল থেকে ভিডিওগুলো করি, তো মূলত যে আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন না। তো মূলত এই ধরনের সমস্যাটা হচ্ছে নো ডিসপ্লের যে সমস্যাটা হচ্ছে, এটা হচ্ছে 310 মডেলের মাদারবোর্ড বা গিগাবাইটের 110 বা গিগাবাইটের B250 এই ধরনের মাদারবোর্ডের নো ডিসপ্লের সমস্যা খুবই হয়। তো মূলত এই ধরনের মাদারবোর্ডের নো ডিসপ্লের সমস্যা মূলত খুবই হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না ঠিকঠাক, কেননা মোবাইলের ক্যামেরা। তো এখানে আমাদের যে ওই যে ইনোভোলের যে রেজিস্টরটি রয়েছে, রেজিস্টরটি আমরা দেখো তো, ঠিকমতো আহ, ঠিকমতো দেখাও এইদিকে, দেখো। ঠিকমতো হচ্ছে না। তো আমি দেখাচ্ছি। তো স্ক্রামেটিকে আমরা চলে আসব। তো এখানে ঠিকমতো কিলো হোমস দিচ্ছে না। তো রেজিস্টরটির 10 কিলো হোমসের রেজিস্টরটি ঠিকমতো আহ, উম, কিলোহমস বা বিদ্যুৎকে বাধা না দেওয়ার কারণে, বা কিলোহমস কমে যাওয়ার কারণে ঠিকমতো বিদ্যুৎকে বাধা দিতে পারছে না। তো ওভার ভোল্টেজ হয়ে যাচ্ছে। তো মূলত আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে 10 কিলোহমসের বিন যে লেখাটি রয়েছে, তো এটি হচ্ছে বিটিটি ইনেবল। তো বিটিটি ইনেবলের যে রেজিস্টরটি মূলত এই রেজিস্টরটির সমস্যা। তো মূলত এখানে 10 কিলো হোমস থাকবে, এখানে ঠিকমতো 10 কিলো হোমস দেখাচ্ছে না এবং কিলো হোমস খুবই কম দেখাচ্ছে। দেখানোর কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে এবং বিদ্যুৎটাকে সঠিকভাবে বাধা প্রদান করতে পারছে না, এবং বাধা প্রদান না করার কারণে কিন্তু নো ডিসপ্লে যে সমস্যাটা হচ্ছে। তো মূলত যারা মাদারবোর্ড রিপেয়ারে কোর্স করতে যাচ্ছেন অনলাইন থেকে এবং অফলাইন থেকে, যারা কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আপনারা কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মাদারবোর্ডের কোর্সগুলো আপনারা করতে পারবেন। তো মূলত আমরা স্ক্রামেটিক দেখে কাজ শেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিনের যে বিটিটি, এই যে আমি বিটিটি পাওয়ার গুড যে সিগন্যালটি, অর্থাৎ ইনোবল ভিআর ইনোবল যে সিগন্যালটি, এই বিটিটি পাওয়ার গুড সিগন্যালটি ইনোবল করে এই আইসিটাকে।
তো মূলত এই আইসিটা ইনেবল না হওয়ার কারণে তো নো ডিসপ্লে হচ্ছে এই আইসির। তো এই আইসিটা কিন্তু এক প্রকার আইও থেকে এই ভোল্টেজটা চলে আসবে, আইওর 43 নাম্বার পিন থেকে এই আইসিটা চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আইওর যে 43 নাম্বার পিন, তো এটি হচ্ছে আইও একটা আইসি। এই আইসিটি থেকে 43 নাম্বার পিন থেকে আমাদের ভোল্টেজটা আসবে। তো আমরা দেখব যে আমাদের 43 নাম্বার পিনে কমিউনিকেশন ঠিকঠাক আছে কিনা রেজিস্টর থেকে, অর্থাৎ 43 থেকে রেজিস্টরটি কানেকশন থাকবে। মূলত কানেকশন অনেক ক্ষেত্রে কানেকশন ছেড়ে যায় বা ইয়ে যায়, যেহেতু ওভার ভোল্টেজ আসতেছে তার মানে কি কানেকশন আমাদের আছে। রেজিস্টরটা আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্টরের কিলো ওহমস কমে গেছে, কমে যাওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যা মূলত দিচ্ছে। না হলে আমাদেরকে আইসি চেঞ্জ করতে হবে বা দেখতে হবে যে আইসিটা দেখতে হবে। তো আমরা দেখব যে কমিউনিকেশনটা আছে কি না। তো আমাদের যে তো যারা ডেস্কটপ মাদারবোর্ড এর কোর্স করতে যাচ্ছেন, ল্যাপটপ ডেস্কটপ মাদারবোর্ডের কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাবে আসবেন। অবশ্যই আপনারা আমাদের ল্যাবে এসে কাজ শিখতে পারবেন। অবশ্যই যারা কাজ শিখতে যাচ্ছেন ভালো রকমের, যা বা মাদারবোর্ডের রিপেয়ারের কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে খুবই ভালো মানের কাজ শিখতে পারবেন। এছাড়া যারা দূর দূরান্তে রয়েছেন এবং 3 মাসের কোর্স আমরা নিচ্ছি, 3 মাসে আমরা কাজ শেখাই। তো 3 মাসের মধ্যে আপনারা যারা অনলাইনে যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে কাজ শিখতে পারবেন বেসিকগুলো। তো 3 মাসের মধ্যে আপনারা 2 মাস বা 1.5 মাস আপনারা অনলাইনে কাজ শিখতে পারবেন। যাদের সময় খুবই কম তারা অনলাইনে কাজ শিখতে পারবেন এবং অনলাইনে কাজ শিখতে পারবেন এবং আপনারা যারা অনলাইনে কাজ শিখতে পারবেন এবং প্র্যাকটিক্যালের জন্য আমাদের কাছে আসতে হবে। 3 মাসের আমরা কোর্স, যারা ভর্তি হতে চাচ্ছেন অবশ্যই আপনারা কোর্সে ভর্তি হতে পারবেন। তো এই যে রেজিস্টরটি এখান থেকে এখানে বিপ দিচ্ছে, তো মূলত এই ধরনের রেজিস্টরটির সমস্যার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে। তো রেজিস্টরটা ঠিকমতো কিলোহোমস বা ঠিকমতো কিলোহোমস না দেওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে। তো যারা ডেস্কটপ মাদারবোর্ড বা ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ারে কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আপনারা কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। আমি এই রেজিস্টরটাই দেখাবো। এই রেজিস্টরটা কিন্তু 10 কিলো ওহমস দেয় না, 8 কিলো ওহমস দেয়, অর্থাৎ কিলো ওহমসটা একটু কম দিচ্ছে। তার মানে হচ্ছে এই রেজিস্টরটার সমস্যা আপনারা বুঝতে পারবেন না। যারা মাদারবোর্ড রিপেয়ার করেন তো তারা বুঝতে পারবেন যে ছোট্ট একটি জিনিস রেজিস্টরটি, খুব এসএমডি রেজিস্টরটি খুবই ছোট্ট জিনিস। তো এর কিলো ওহমস কিন্তু বাড়তেছে বা সঠিক রকম কিলো ওহমস না দেওয়ার কারণে তো এই ধরনের সমস্যাটা হয়ে যাচ্ছে। তো এই থেকেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে বা 10 কিলো ওহমস দিচ্ছে না। তো তার মানে কি রেজিস্টরটি সমস্যা, বা আমরা এখন রেজিস্টরটি এখন তোলার পর আমরা রেজিস্টরটি একটা 10 কিলো ওহমসের, তো রেজিস্টরটি তুলতে গেলে আমাদেরকে অবশ্যই যে আমাদেরকে তুলতে হবে। তো তো আমি এই যে ছোট্ট একটি রেজিস্টর আমি তুলতেছি। তো মূলত ছোট্ট রেজিস্টরটি তুলানোর পরে আমরা এখন এখান থেকে একটা রেজিস্টর আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, ছোট্ট একটা জিনিস। এই যে এখান থেকে একটা আমরা 10 কিলো ওহমসের একটা রেজিস্টর আমরা লাগাই দেব। তো মূলত যারা চিপ লেভেলের মাদারবোর্ডের রিপেয়ারে কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আপনারা মাদারবোর্ড রিপেয়ারে কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। যাদের বাসা হচ্ছে দূরে এবং যাদের খুবই কম সময় এবং যারা কম সময়ের মধ্যে ভালো মানের কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আপনারাও শিখতে পারবেন। বেসিকগুলো আপনারা অনলাইনে কাজ নিতে পারবেন। অনলাইনে আমরা স্টুডেন্ট নিচ্ছি এবং যারা অফলাইনে কাজ করতে চাচ্ছেন, যাদের সময় আছে ভালো, তারা আসতে পারবেন। আমরা ল্যাপটপ ডেস্কটপ মাদারবোর্ড খুবই কম প্রাইজের মধ্যে আমরা মাদারবোর্ড রিপেয়ার শেখাচ্ছি। তো যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। তো আমরা মূলত যে রেজিস্টরটি রয়েছে এই রেজিস্টরটি আমরা চেঞ্জ করতেছি। তো এই রেজিস্টরটি আমরা এখন লাগানোর পরে এখন আমরা যে
খুব সুন্দরভাবে আমরা যে পরিষ্কার করে নেব। তো যাদের এই ধরনের সমস্যা, মূলত এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা কাজ শিখতে পারবেন। যারা ভালো মানের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভালো মানের কাজ শিখতে পারবেন। আমরা যারা ভালো কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই ভালো কাজের জন্য আমাদের ল্যাব থেকে আপনারা কাজ শিখতে পারবেন। তো মূলত আমরা এখন বোর্ডটা আমরা এখন পরিষ্কার করব, পরিষ্কার করে আমরা পাওয়ার দেব। তো যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যারা মাদারবোর্ড রিপেয়ারে কোর্স করতে যাচ্ছেন, এছাড়া আমরা ল্যাপটপ, ডেস্কটপ মাদারবোর্ড এবং নতুন এবং সেকেন্ড হ্যান্ড যে ইউজ মাদারবোর্ডগুলো আমরা সেল করতেছি, অবশ্যই যাদের মাদারবোর্ড প্রয়োজন তারা অবশ্যই আমাদের ল্যাবের নাম্বারে অবশ্যই ফোন করবেন। এবং আমি এখন স্ক্যামেটিকে পুরো জিনিসটা বুঝাই দেব। এই যে 10 কিলো হোমসের যে রেজিস্টারটি দেখতে পাচ্ছেন, এই যে 10 কিলো হোমসের রেজিস্টারটি, এই 8 নাম্বার পিন অর্থাৎ আইসির যে 8 নাম্বার পিন এবং 8 নাম্বার পিনে বিটিটি পাওয়ার গুড অর্থাৎ পাওয়ার গুড যে সিগন্যালটাই, অর্থাৎ ইনেবল যে সিগন্যালটি, আইসির ইনেবল সিগন্যালটি আসবে হচ্ছে কোথা থেকে? মাদারবোর্ডের আইও থেকে। অর্থাৎ আইও থেকে যদি আমাদের মাদারবোর্ডের আইওর 43 নাম্বার পিন থেকে এই ভোল্টেজটা আসতেছে। অর্থাৎ এই যে আমি দেখাচ্ছি 43 নাম্বার পিন, এই যে আইওর বিটিটি পাওয়ার গুড, আপনারা দেখতে পাচ্ছেন যে বিটিটি পাওয়ার গুড, অর্থাৎ 43 নাম্বার পিন থেকে আমাদের ভোল্টেজটা আসতেছে। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রামেটিক দেখে আপনারা কাজ শিখতে পারবেন। তো আমরা কিন্তু স্টুডেন্টদের খুবই ভালো মানের কাজ শেখাচ্ছি। তো যারা ভালোভাবে কাজ করতে পারেন না এবং ভালো কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসেন এবং ভালো মানের যারা কাজ করে তাদের কাছে কাজ শিখবেন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। তো এখন মূলত আমরা এখন যে রেজিস্টারগুলো চেঞ্জ করে দিলাম, এখন রেজিস্টারগুলো চেঞ্জ করে দেওয়ার কারণে এখন আমরা পাওয়ার দিয়ে দেখব যে আমাদের মাদারবোর্ডটি ওকে হয়েছে কিনা। তো এইটুকু সমস্যার কারণে কিন্তু আমরা নো ডিসপ্লে সমস্যা হলে বা নো পাওয়ারের সমস্যা হলে আমরা ফেলাই দিই মাদারবোর্ড। হতে পারে যে এসএমডি কোনো কিছু রেজিস্টার সমস্যা, হতে পারে আইসির সমস্যা, এই ধরনের সমস্যার কারণে আমরা কিন্তু মাদারবোর্ডগুলো ফেলাই দিই। তো যারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির যতগুলো ভিডিও রয়েছে সবাইকে আমন্ত্রণ থাকলো যে আপনারা আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওই দেখবেন এবং যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওগুলো খুবই ভালোভাবে শেয়ার করে দেবেন। এবং যারা দূর দূরান্তে রয়েছেন অবশ্যই তারা কাজ শিখতে পারবেন। এছাড়া যারা অফলাইন এবং অনলাইন আমরা দুটাতেই কাজ শেখাই, 3 মাসের কোর্স, 3 মাসের মধ্যে আপনাদেরকে ল্যাপটপ, ডেস্কটপের মাদারবোর্ডের ভালো মানের ইঞ্জিনিয়ার তৈরি করে দেব। তো যারা কাজ শেখার আগ্রহ যাদের কাজ শেখার আগ্রহ তারা কাজ শিখতে পারবেন। অবশ্যই আমরা স্টুডেন্ট নিচ্ছি, আমাদের স্টুডেন্ট কিন্তু এই ব্যাচের স্টুডেন্ট আমরা নিচ্ছি। তো আমাদের চালু করতেছি তো নতুন ব্যাচ। তো যারা নতুন ভালো মানের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা কাজ শিখতে পারবেন। তো মূলত এখন আমরা যে এখন আমরা লাগিয়ে দেব। তো এখন আমরা যে মাদারবোর্ডটি এখন পাওয়ার দিয়ে দেব। তো মাদারবোর্ডটি আমরা পাওয়ার দিয়ে দিয়েছি। তো মূলত এখন যে আমাদের ডিসপ্লে আসে কি, তো আমাদের ডিসপ্লে দিয়ে দিছি। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন এবং আমাদের কাছে যারা কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ডে কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। এছাড়া যারা যারা কোর্স করবেন অবশ্যই কোর্স করতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আশা করি ভিডিওগুলো ভালো লাগবে এবং প্রতিনিয়ত আমরা ভিডিও দেব এবং প্রতিনিয়ত মাদারবোর্ড রিপেয়ারের কোর্সের যে ভিডিওগুলো অবশ্যই দেব। অবশ্যই আপনারা অবশ্যই যারা কোর্স করতে চাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। তো আমরা এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে।